স্ত্রী রেগে গেলে তাকে শত্রু ভাববেন না। মনে রাখুন, তিনি আপনার আমানত, আল্লাহর দেওয়া নিয়ামত। রাগের সময় কথা নয়, চরিত্রই একজন স্বামীর পরিচয় দেয়। প্রথমত, চুপ থেকে ধৈর্য ধরুন। ধৈর্যশীলদের আল্লাহ ভালোবাসেন। দ্বিতীয়ত, নরম কণ্ঠে কথা বলুন, কারণ কোমল কথা হৃদয় গলিয়ে দেয়। তৃতীয়ত, তার কষ্টটা বুঝতে চেষ্টা করুন, শুধু নিজেরটা নয়। চতুর্থত, অপমান নয়, সম্মান দিন, কারণ সম্মানেই ভালোবাসা বেঁচে থাকে। পঞ্চমত, কাছে গিয়ে বলুন, আমি আছি, আমরা একসাথে সব ঠিক করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, একজন আদর্শ স্বামী রাগ দিয়ে নয়, রহমত দিয়ে সংসার চালায়। যে ঘরে ধৈর্য আর ভালোবাসা থাকে, সেই ঘর দুনিয়াতেই জান্নাতের মতো হয়ে যায়। তাই স্বর্গের সুখ এপারেতেও সম্ভব, যদি দুজনের মিল হয়।